আজকাল ঘুম আসে না রাতে, মাঝরাতে তাকিয়ে থাকি সাদা সিলিং এর দিকে। তাকিয়ে থাকতে থাকতে সেখানে এক এক করে ভেসে ওঠে অতীতের দৃশ্যপট, যেখানে তোর আর আমার গল্পটা আলাদা ছিল না, রাতগুলো আলাদা ছিল না, ভালোবাসাবাসিটাও বিভক্ত ছিল না। জানিস, একটা কথা খুব মনে হয় আজকাল, মিলনের রাতগুলো বড় ক্ষণস্থায়ী, কিন্তু বিচ্ছেদের রাতগুলো এত দীর্ঘ কেন? ফুরোতেই চায় না? নিজেকে কত বলি যা ছেড়ে এসেছি তা নিয়ে ভাবতে নেই, তবুও বড্ড অবুঝ হয়ে যায় এই সময়। সত্যি তো সব ছেড়ে এসেছি নিজের হাতে, নিজের হাতে সাজানো সংসার, যত্নে সাজানো আমাদের ভালোবাসার ঘর, সেসব এখন তো নতুনের হাতে। তবু কেন মনে হয় ওসব তো আমার? কেন মনে হয় নিজ হাতে সাজানো এক চিলতে বাগানটা আমায় ছাড়া ভালো নেই? বিচ্ছেদে সব দাবি কি শেষ হয়ে যায়? সব অধিকার কি মিথ্যে হয়ে যায় একটি সইয়ে? কত প্রশ্ন, কত দ্বন্দ্ব মাঝরাতে ঘুরপাক খায় সাদা সিলিং জুড়ে, হাতরে হাতরে উত্তর খুঁজি পাই না। উত্তরহীন রাতগুলো একের পর এক বাড়তে থাকে হিসেবের খাতায়। রাত এলেই সারাদিনের ভুল অঙ্কের হিসেবগুলো একে একে ধরা পড়ে, আমি শঙ্কিত হই। তোর হিসেবহীন রাত্রির কাটছে নতুনের আদরে, আমি কাটাই দীর্ঘশ্বাসে। রাত বাড়ে, নিস্তব্ধতা গাঢ় হয়, অন্ধকার জমাট বাঁধে সাদা সিলিংয়ে। আস্তে আস্তে তোর আর আমার স্মৃতিগুলো মিলিয়ে যায় কুয়াশার মতন, বুঝি নোনা জলের ধারা নেমে এলো অবশেষে। যারা জীবনের হিসেব কষতে জানে না, তাদের আছে শুধু নোনা জল, তারা সেই জলেই রোজ রাতে ভাসে অতীতের সমুদ্রে।